আছো? আমি অনেক ভালো আছি। আর ভালো না থাকলে অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। তো চলো ব্লগটা শুরু করা যাক আজকে। Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. এখন যাচ্ছি আমরা বাতাসিলুপে। আমরা বাতাসিলুপে ঘুরতে ঘুরতে এতক্ষণ পর এত বেশি ওয়েদার। No, I don't want no দার্জিলিং কি নেপাল দেবে এদিকে তো একটু হাই করবে through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. Through the wastelands, through the highways, and on we'll go. তো আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, আমরা এখন বেরোবো এখান থেকে বের হয়ে যাবো দার্জিলিং ভ্যালি। Turn us to thousands, and we'll grow in number. I love you, Darjeeling Himalaya. See the horizon. Turn us to দিকে রোদ্র দিয়েছে তাও আবার রেনি সিজনে। মানে অসাম আর কি ব্যাপারটা। এখন হচ্ছে সুপার মার্কেট, দার্জিলিং সুপার মার্কেট। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। আর এখন হচ্ছে এখানে খাবো, অনেক কিছু আইটেমই পাওয়া যায় এখানে, চিকেন ভেজ সব কিছুই পাওয়া যায়, নন ভেজ ভেজ নন ভেজ। এখানে আছে চিকেন আইটেম, এখানে আছে। আমরা হচ্ছে ফ্রিতে কি বলতে আলু পকোড়া খাচ্ছি এখন ফ্রি। ফ্রির জিনিস খুবই টেস্ট, খুব টেস্ট। পাহাড়ে আসবো ঘুরতে, বাকি তো খাবো না, এটা হোলসেল শুধু 100-150 close till I get up. Time is barely on our side. খাইছিলাম আমি। এটা হচ্ছে ট্যাবলেট, যারা পাহাড়ে আসবে ট্যাবলেট অবশ্যই নেবে। সেই ট্যাবলেটটা খেয়ে দেখবো একবার, খুব ভালো লাগে। খাইছিলাম অনেক ছোটো খাইছিলাম, তো এটা আবার নতুন পেয়ে গেছি আজকে। হচ্ছে দার্জিলিংয়ের চাউমিন ফ্রাই আমি ওখানে খাইনি করলাম। তো এখন আজকে চলে যাবো রুমে, তারপর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা যদি এটা ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর হচ্ছে যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই লাইক করে দিও। টাটা, গুড নাইট।